আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষি চিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন, আপনাদের সকলকে কৃষি চিত্র টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি আজ 15ই নভেম্বর 2023 রোজ বুধবার, আর আপনাদেরকে নিয়ে চলে আসছি সর্দার ডেইরি ফার্মে। আর এই সর্দার ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙড়া উপজেলার কৈডাঙ্গা গ্রামে। আপনারা তাকে ভালো করেই চেনেন, এই সর্দার ডেইরি ফার্মের মালিককে, গোলাপ নবী ভাই। উনি মূলত শরৎনগর হাটের গাভী বিক্রেতা হিসাবে বেশি বিখ্যাত। তো সব মিলিয়ে ওনার বাড়ি থেকে সপ্তাহে একটি করে ভিডিও দেওয়ার চেষ্টা করছি অনেক দর্শকদের অনুরোধে। তো আজকেও ছুটে চলে আসছি গোলাপ নবী ভাইয়ের বাসা থেকে কিছু গাভী আপনাদেরকে দেখাবো, বাচ্চা সহ দুধের ও প্রেগনেন্ট। আর এই গাভীগুলোর জাত মান কোয়ালিটি, সেই সাথে কী দামে বিক্রি করবে, এটা জানতে হলে ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। আর যারা গাভী কিনবেন তারা অবশ্যই সরাসরি বাসায় অথবা শনিবারে হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিজ দায়িত্বে নিজের জিনিস পছন্দ করে টাকা পয়সা লেনদেন করে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো চলুন আমরা গোলাপ নবী ভাইয়ের সঙ্গে কথা বলেই বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দিবেন। পরিচয় কয়দিন ধরে ভাই, দৈনিক তো পরিচয় দেই, তারপর তো দিতেই হবে, নতুন দর্শক। আমার নাম মোহাম্মদ গোলাম নবী, পাবনা জেলা ভাঙড়া থানা, গ্রামের নাম কৈডাঙ্গা। আচ্ছা, মূলত গাভীর ব্যবসায়ী? জি জি। কম বেশি বাসা থেকে গাভী দেখাবেন কয়টা আজকে? 8-9টা দেখাবো। 8-9টা? জি। বাচ্চা সহ আছে? বাচ্চা সহ একটা আছে। একটা বাচ্চা সহ, বাকি সব প্রেগন্যান্ট? হ্যাঁ। আচ্ছা, এই যে শনিবারে তো দেখি আমরা সবগুলোই বাচ্চা সহ, কি দুই একদিনের মধ্যে কি বাচ্চা হয়ে যাবে নাকি এগুলো? এই যে এইটা বাচ্চা হবে এখন বর্তমানে। পাশে একটা আছে, বাচ্চা হবে? জি জি জি। আচ্ছা, আর একটা বাচ্চা সহ অলরেডি আছে? আছে। বাকিগুলো প্রেগন্যান্ট? প্রেগন্যান্ট। আচ্ছা, এর কিরকম দামের মধ্যে হবে আজকের গাভী? 1,40,000 থেকে 2 লাখ টাকা পর্যন্ত। 1,40,000 সর্বনিম্ন? সর্বনিম্ন। আচ্ছা, তো যেহেতু কম বেশি দর্শক আপনাকে চেনে, তো আমরা আর কথা বাড়াবো না, কথা তো একটাই, সরাসরি আসেন, দেখেন নিয়ে যান। ভাই, শুরুতেই আমরা 1 নাম্বার সিরিয়ালে একটা বাচ্চা সহ গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের? এটা হলস্টেইন ফ্রিজিয়ান। হলস্টেইন ফ্রিজিয়ান? জি। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। দাঁত বয়স কেমন হয়েছে? এটা 6 দাঁত। 6 দাঁত? জি। আচ্ছা, দাঁতের 6টা। বাচ্চা কয় নাম্বার? দ্বিতীয় বাচ্চা। দ্বিতীয় বাচ্চা। কি বাচ্চা এটা? জি, এটা ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। বয়স কেমন হয়েছে বাচ্চার? 3 দিন। 3 দিন? জি। আচ্ছা, 3 দিনের ষাঁড় বাচ্চা সহ গাভীটা যেহেতু 6 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, গাভীটা থেকে দুধ কেমন আশা করতেছেন? 10 লিটার থাকবে ভাই। 10 লিটার? জি জি। আচ্ছা, মোটামুটি 10 লিটার আইডিয়া করছেন। এখনো তো পরিপূর্ণ আসে নাই? না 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 না, বেশি হতে পারে কিন্তু কমবে না। আচ্ছা, কমবে না? না। আচ্ছা, এই অবস্থায় নিলে দর্শকরা কি দামে নিতে পারবে গাভীটা? 1,45,000। 1,45,000? জি ভাই। আচ্ছা, আপনি কিন্তু বলেছিলেন সর্বনিম্ন 1,40,000। আছে ভাই, আছে আছে। ও, আরেকটা আছে? না, আমি তো ভাবছিলাম এটাই হয়তো সর্বনিম্ন দামের গাভী। তো এটা হলো 1,45,000। জি। দরদামের সুযোগ রাখবেন? হালকা পাতলা আছে। আচ্ছা, হালকা পাতলা দরদামের সুযোগ আছে, দর্শকরা চাইলে দরদাম করে নিতে পারবে। আচ্ছা, চলেন তাহলে দর্শকদের পরের যে গাভীটা রয়েছে সে গাভীটা আমাদের দেখাবেন। 2 নাম্বার সিরিয়ালে আরেকটা বিগ বডির গাভী দেখতেছি, কালো রঙের, সাদা অংশ হালকা আছে। গাভীটা কি জাতের? হলস্টেইন ফ্রিজিয়ান। হলস্টেইন ফ্রিজিয়ান? আচ্ছা, এইটাই মনে বাচ্চা দিবে বললেন জি না? ভাই, জি জি জি। আচ্ছা, দাঁতে কয়টা? 2 দাঁত। দাঁতে 2টা? জি। প্রথম বাচ্চা দিবে? প্রথম বাচ্চা। আচ্ছা, প্রথম বাচ্চা দিবে, 2 দাঁত বয়স। মোটামুটি তাহলে যে কোনো সময় বাচ্চা হবে এখন? জি জি জি। আচ্ছা, মানে ব্যথাটা উঠে গেছে? আচ্ছা, বাচ্চা দেওয়ার আগ মুহূর্তে আসলে কি কি সিমটম বোঝা যায় যে বাচ্চা প্রসব করবে ভাই? ওই দেখেন যে নেছন্নি করতেছে, উঠবিস করতেছে, বুঝছেন? আচ্ছা, এই অবস্থায় তাহলে বাচ্চা তো হয়তো হয়ে যাবে, ভিডিও ছাড়তে ছাড়তে বাচ্চা হয়ে যাবে নাকি? জি ভাই, জি জি। আচ্ছা, দর্শকরা নিলে এই গাভীটার দামটা কত আসবে? এটার দাম হয় 1,70,000। 1,70,000? জি। আচ্ছা, 1,70,000 টাকা দাম। আলোচনা কি হালকা সুযোগ রাখবেন? আছে, সুযোগ আছে হালকা। দেন মাথাটা তাই ইটিকে ধ্যান পাইলো। আচ্ছা, হালকা আলোচনার সুযোগ আছে। আর এগুলো কেমন ধারণা করতেছেন, যেহেতু 2 দাঁত প্রথম বাচ্চা দিবে, কেমন আইডিয়া করছেন দুধের পরিমাণ? এটা 12-14 লিটার দুধ থাকবে। 12 থেকে 14 লিটার? জি। আচ্ছা, দাম চাচ্ছেন 1,70,000? জি জি জি। আচ্ছা, চলেন তাহলে দর্শকদের পরে গাভীটা দেখাবেন। 3 নাম্বার সিরিয়ালে গোলাপ নবী ভাই আমরা আরেকটা গাভী দেখতেছি, সাদা কালো রঙের। এই গরুটা কি জাতের? হলস্টেইন ফ্রিজিয়ান। হলস্টেইন ফ্রিজিয়ান? জি। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে? 4 দাঁত।
দাঁতের 4টা। জি। আচ্ছা 4 দাঁত। এটা বাচ্চা কয় নাম্বার দিবে? এটা প্রথম বাচ্চা। প্রথম বাচ্চা দিবে। জি। কতদিন সময় আছে? 10-15 দিন। 10 থেকে 15 দিন। জি। আচ্ছা যেহেতু 10 থেকে 15 দিন সময় আছে, এখন এই অবস্থায় একদম সুস্থ সবল গাভী। সুস্থ সবল। আচ্ছা কেমন ধারণা করতেছেন গাভীগুলো থেকে? 14-15 দুধ হবে আর কি। 14 থেকে 15। আচ্ছা 14 থেকে 15 আইডিয়া করছেন, একদম সুস্থ সবল গাভী। জি। যাদের পছন্দ হবে প্রেগন্যান্ট গাভী জাতমান দেখে সংগ্রহ করতে পারবে। আচ্ছা দাম কত চাচ্ছেন ভাই গাভীটার? তা ভাই ছোট দামই চাবো না, 1,75,000। 1,75,000। হ্যাঁ। আচ্ছা 1,75,000 টাকা দাম, আলোচনার সুযোগ রাখছেন? জি। আচ্ছা দর্শকরা চাইলে আলোচনা করে নিতে পারবে। আচ্ছা এটা সাইড করে দেন, পরের যে গাভীটা রয়েছে সে গাভীটা দর্শকদের দেখাবেন। 4 নাম্বার সিরিয়ালের যে গরুটা আসতেছে ভাই, বিগ সাইজের একটা গরু, এই গরুটা কি জাতের? এটা জার্সি মিক্সড আছে ফিজিয়ানের। জার্সি ফিজিয়ান মিক্সড। জি। আচ্ছা জার্সি ফিজিয়ান মিক্সড। দাঁত বয়স কেমন হয়েছে? এটা 6 দাঁত। 6 দাঁত। আচ্ছা দাঁতের 6টা, জার্সি ফিজিয়ান মিক্সড গরু। বাচ্চা কয় নাম্বার দিবে? এটা দ্বিতীয় বাচ্চা। দ্বিতীয় বাচ্চা দিবে। আচ্ছা কতদিন সময় আছে? 10-12 দিন। 10 থেকে 12 দিন। জি। আচ্ছা মাথাটা একটু এদিকে দেন, মাথাটা একটু এদিকে দেন। আচ্ছা খুব সুন্দর, আমরা একটু দর্শকদের দেখাই দেই। দাঁতে তাহলে 6টা। জি। 6টা, 10-12 দিন সময় আছে বাচ্চা দেওয়ার। এগুলো দুধের পরিমাণ কেমন আসবে? দুধ তো ভাই এবিএনে 20 টার্গেট করছি। 20 টার্গেট করছেন? জি। আচ্ছা 20 টার্গেট করছেন। এখন এই অবস্থায় নিলে দর্শকরা মোটামুটি আপনার সাথে কথা বলে প্রেগন্যান্ট অবস্থায় জাতমান দেখে নিতে পারবে। আচ্ছা দাম কত যাচ্ছেন গাভীটা এখন বিক্রি করলে? গাভীটার দাম চাচ্ছি ভাই 2 লাখ টাকা। 2 লক্ষ? জি। সই চাচ্ছি আর কি। আচ্ছা চাচ্ছেন? তারপরে কথাবার্তা বলে নেবে কাস্টমার। আচ্ছা দর্শকরা আলোচনা করে নিতে পারবে। জি জি। আচ্ছা যেহেতু এটা বিগ বডির একটু গাভী, মানে মোটা তাজা আছে, আর এই অবস্থায় দর্শকরা চাইলে আপনার সাথে কথা বলে আলোচনা করে নিতে পারবে। জি। কেউ যদি চায় যে আপনার বাসায় আসবে? বাসায় এসে দেখে দিয়ে যাবি, সমস্যা নেই। আচ্ছা চলুন তাহলে পরে গাভীটা দেখি। 5 নাম্বার সিরিয়ালে আরেকটা সাদা কালো রঙের গাভী দেখতেছি ভাই, এই গাভীটা কি জাতের? এটা হলস্টিন ফিজিয়ান। হলস্টেইন ফিজিয়ান। জি ভাই। আচ্ছা এটা দাঁত বয়স কেমন হয়েছে? 4 দাঁত। এটা 4 দাঁত। জি। আচ্ছা 4 দাঁতের গরু। বাচ্চা কয় নাম্বার দিবে? বাচ্চা প্রথম। প্রথম বাচ্চা দিবে। জি। কতদিন সময় আছে? সময় 7 দিনও যাইতে পারে, 10 দিনও যাইতে পারে। আচ্ছা 7 থেকে 10 দিন। জি। দেখা যায় অনেক সময় কিন্তু আরো আগ পিছ হয়ে যায়। আগ পাশ হয়ে যায়। এই অবস্থা একদম সুস্থ সবল আছে। সুস্থ সবল। আচ্ছা মোটামুটি কেমন ধারণা করতেছেন গাভীটার? দুধ তো 17-18 আল্লাহ দিলে হওয়ার 17 কথা। থেকে 18। জি। বাটতলাগুলো একদম মাশাআল্লাহ, 4টা বাটি ক্লিয়ার। জি ক্লিয়ার। আচ্ছা এই অবস্থায় নিলে দর্শকরা কি দামে নিতে পারবে গাভীটা? সস্তা দাম 1,70,000। 1,70,000। জি। আচ্ছা 1,70,000 টাকা সস্তা দাম। জি। আলোচনার সুযোগ পাবে না দর্শক ভাই? আমি তো ভাই 2,20,000 চাবো না, বোঝেন নাই? ভিডিও তো আপনি আর মানুষের করেন, আমারও করেন। আচ্ছা 1,70,000 টাকা, তারপরে আলোচনার সুযোগ আছে। জি। দর্শকরা এটা আমরা 5 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখে নিলাম। দর্শক আপনাদের পছন্দ হলে আলোচনা করে গোলাপ নবী ভাইয়ের বাসায় এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো এটা সাইড করে দেন, দর্শকদের পরবর্তী যে গাভী রয়েছে সে গাভীটা দেখাবেন। 6 নাম্বার সিরিয়ালের যে গরুটা নিয়ে আসলেন ভাই, সাদা রঙের কালো অংশ আছে, এটা কি জাতের? এটা ভাই রানী শঙ্কর কয়, হলস্টিন ফিজিয়ান কয়। আচ্ছা হলস্টেইন ফিজিয়ান বা রানী শঙ্কর। জি। দাঁত বয়স কেমন হয়েছে? এটা 2 দাঁত। দাঁতের 2টা। জি। আচ্ছা 2 দাঁত। বাচ্চা দিবে প্রথম। প্রথম বাচ্চা। কতদিন সময় আছে ভাই? সময় 15 দিন আছে। 15 দিন। জি। একবারে স্বাধীন। আচ্ছা 15 দিন সময় আছে। এখন এই অবস্থা একদম সুস্থ সবল। সুস্থ সবল। আচ্ছা সুস্থ সবল গাভী। দর্শকরা নিতে চাইলে এই গাভীগুলো কেমন আইডিয়া করে নিতে পারবে? কত লিটার? এটা আইডিয়া তো আমার তো তারকে যে প্রথমে 17-18 দুধ হওয়ার কথা। 17-18 ওরকম পড়বে না আর কি, আশা করা যায়। 20 হতে পারে, আচ্ছা কিন্তু ওটা বলা যাবে না। আচ্ছা মাথা টাথা দেখেন। এই অবস্থায় বিক্রি করলে দর্শকরা যদি কেউ নিতে চায়, প্রেগন্যান্ট অবস্থায় আছে, দেখে শুনে নিবে। দাম কত চাচ্ছেন? দাম ভাই কমই চাবো না, 1,85,000। 1,85,000। জি। আচ্ছা 1,85,000 টাকা দাম, তারপরে দর্শকরা আলোচনার সুযোগ পাবে। আলোচনার সুযোগ আছে। আচ্ছা এটা সাইড করে দেন, দর্শকদের পরবর্তী যে গাভীগুলো রয়েছে সেই গাভীগুলো দেখাবেন। আর যেহেতু এখন সপ্তাহে একদিন করে আপনার এই বাসা থেকে গাভী দেখাচ্ছেন, দর্শকরা চাইলে আপনার বাসায় তো এটা নাকি? এই যে বাসা। আচ্ছা যারা ইতিপূর্বে আসছে তারা হয়তো চেনে, তারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। জি ভাই জি। চলেন পরের গরুটা দেখান। 7 নাম্বার সিরিয়ালের যে গাভীটা দেখতেছি ভাই এই মুহূর্তে, এই গাভীটা কি জাতের? এটা জার্সি গাবি ভাই। জার্সি ফিজিয়ান একটু মিক্স আছে। আচ্ছা ফিজিয়ান জার্সি ক্রস। জি। দাঁত কয়টা? এটা 6 দাঁত। 6 দাঁত। জি। বাচ্চা কয় নাম্বার দিবে? দ্বিতীয় বাচ্চা। আচ্ছা বাচ্চা দিবে দ্বিতীয়। জি। কতদিন সময় আছে?
সময় 10-12 দিন আছে। 10 থেকে 12 দিন। জি। আচ্ছা 10 থেকে 12 দিন যেহেতু এখন সময় আছে, এখন সুস্থ সবল আছে তো জি একদম? ভাই, জি জি, সুস্থ সফল, বাটতলা ক্লিয়ার। ক্লিয়ার। আচ্ছা দর্শকরা দেখে নিচ্ছে। একবার এই দাঁড়িয়ে থেকে আতা দেন, কিচ্ছু করবেন না, একবারে স্বাধীন। আচ্ছা তো এই অবস্থায় নিলে কেমন আইডিয়া করে নিতে পারবে গাবিটা? আইডিয়া তো আমি তো আশা করছি মেলায়, তবে 15 কম পড়বে না, 17-18 আইডিয়া করছি। আপনি বিক্রি করবেন, আপনি তো অনেক আইডিয়াই করবেন। 15 প্লাস থাকবে আর কি। আচ্ছা দর্শকরা 15 প্লাস আইডিয়া করে নিতে পারবে। জি জি জি। আচ্ছা দাম কত চাচ্ছেন? দাম আর কত চাও ভাই, চালি তো মেলাই চাবো না, বেশি চাবো ভাই। 1,60,000। 1,60,000? জি। আচ্ছা 1,60,000 টাকা, 7 নাম্বার সিরিয়ালের গাবি। তো এটা সাইড করে দেন, পরের যে গাবিটা রয়েছে দর্শকদের শেষ মুহূর্তে সে গাবিটা দেখাবেন। শেষ মুহূর্তে ছোট আকৃতির একটা গাবি দেখাচ্ছেন ভাই এই মুহূর্তে। এই গাবিটা কি জাতের? এটা ভাই একবার মিনি জার্সি, বাগাবাড়ি মিনি জার্সি। জি। এই জন্য একটু ছোট ছোট। জি ভাই, কান মাথা কত সুন্দর দেখেন। আচ্ছা দাঁত বয়স কেমন হয়েছে? দাঁত কেবল মাত্র 4 দাঁত। 4 দাঁত? জি। আচ্ছা 4 দাঁত। বাচ্চা কি সেকেন্ড টাইম দিবে? এটা প্রথম বাচ্চা। ও প্রথম বাচ্চা? জি। মনের ভুলেও তো সেকেন্ড টাইম বলেন না। আচ্ছা বললো নাই দ্বিতীয় বাচ্চা, নাই তৃতীয় বাচ্চাই হলো, সমস্যা নাই তো, মানুষটা এসে দেখবে, দেখে আচ্ছা কতদিন সময় আছে? সময় 15 দিন আছে আর কি। 15 দিন? জি। আচ্ছা যেহেতু এখনো 15 দিন সময় আছে, মিনি জার্সি। জি। এগুলো সচরাচর দুধ কেমন আসে? 12-14। 12 থেকে 14? জি। আচ্ছা এই অবস্থায় দ্বিতীয় বিয়ে না যায় 15 প্লাস থাকবে আর কি, 15-16 হবে আর কি। এই অবস্থায় দাম কত যাচ্ছেন? দাম তো ভাই বেশি চাবো না, পাইকারি দাম। কত? 1,45,000। 1,45,000? জি। আচ্ছা 1,45,000 টাকা। চালি চাবো না 60,000। আচ্ছা শেষ মুহূর্তের গাবিটা গাভী দেখে আগে নিলাম। চলে আর দর্শক যারা গাবি দেখছেন গোলাম নবী ভাইয়ের সর্দার ডেইরি ফার্ম থেকে, আপনারা চাইলে এখান থেকে গাবি দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। তো ভাই, শেষ মুহূর্তে দর্শকদের উদ্দেশ্যে যদি দুটি কথা বলতেন। আমার নাম মোহাম্মদ গোলাম নবী, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা। তবে আমি প্রতি ভিডিওতে বলি যে আপনারা যারা গাবি নেবেন, বাসায় আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন, ঠকবেন না। অনলাইনে গরু কিনবেন না, মরছেন। আচ্ছা মোবাইল নাম্বারটা বলে দেন। 01747791966। আচ্ছা অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।